কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি এবং এই সময়ে আমরা সবাই ভালো থাকব এইটুকুই চাওয়া। কিন্তু এর মধ্যে যে সময়টুকু আমরা পেরিয়ে এসেছি, এই সময়ের মধ্যে আমরা সবাই সবাই কেউ বাদ নেই, প্রত্যেকেই হারিয়েছি আমাদের গুরুজনদের, কেউ হারিয়েছি বন্ধুকে, কেউ হারিয়েছি ভাই, মা, বাবা, পরিচিতজন, প্রিয় শিক্ষক, গুরুজনকে। এই মহামারীকালের পর থেকে আমি যে কোনো অনুষ্ঠানের শুরুতে আমি কিছুক্ষণ একটু বাঁশি বাজাই, তাদের জন্য প্রার্থনা করি যারা আমাদেরকে ছেড়ে গেছেন। আমি আজকেও আপনাদের এই সুন্দর আপনাদের কাজের জায়গার মধ্যেই আয়োজন, তার মধ্যেও আমি সেটা রক্ষা করতে চাই। খুব দীর্ঘক্ষণ নয়, আমি ছোট্ট একটু বাঁশি বাজাবো, একদমে যতটুকু বাজানো যায় ওইটুকুই। এই সময়টুকুতে আপনারা যদি চান আপনার প্রিয়জনের জন্য, আপনার গুরুজনের জন্য কিংবা আপনার বন্ধুর জন্য আপনি প্রার্থনা করতে পারেন, তারা যেন শান্তি পান। আমার জন্ম হয়েছিল বাংলাদেশের হাওর বাওর বিল নদী নালায় ভরপুর একটা অঞ্চলে, হবিগঞ্জের নবীগঞ্জ নামে একটা জায়গায়, যেখানে জল থই থই করে সব জায়গায়। মানে বর্ষার দিনে এক বাড়ি থেকে আরেক বাড়িতে নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় ছিল না। প্রতিটি গ্রাম ছিল এক একটি দ্বীপের মতো, আর গ্রামের ভেতরের প্রতিটি বাড়ি ছিল আবার আরেকটা ছোট ছোট খণ্ড খণ্ড দ্বীপের মতো। এমন একটা জায়গায় আমার জন্ম, এবং আমার জন্ম আষাঢ় মাসে, আষাঢ়ের 15 তারিখ। এবং আমার যেখানে জন্ম হয়েছিল আমার নানা বাড়ির, মানে আপনারা যারা মানে এখনও গ্রামের সঙ্গে সংযোগ আছে জানেন, জন্মের যে ঘরটা আঁতুর ঘর ওইটা মূল ঘর থেকে একটু আলাদা থাকে, আমার জন্য বরাদ্দকৃত ঘরটাও আলাদাই ছিল। এবং বন্যার জল বাড়তে বাড়তে এমন বাড়ছিল যে আমার জন্মের পরপরই আমার মাকে আমাকে নিয়ে নৌকায় উঠতে হয়, এবং আমার জন্মের পর 10 দিন আমি এবং আমার মা এবং অন্যান্য লোকজন আমরা 10 দিন নৌকায় ছিলাম। এবং আমি আমার ছোটবেলাটা ওইখানেই কাটিয়েছি বলেই কিনা জানি না, জলের সঙ্গে আমার ভীষণ সখ্য। আমার নানির কাছে শোনা ছোট্টবেলার একটি গান দিয়ে শুরু করছি, যে গানটি শুনিয়ে আমার দিদিমণি আমাকে ঘুম পাড়াতেন, সেই গানটি। পাখি উইরা যাও রে দীঘল পন্থ ভাইয়া, সাত রঙে রঙ্গিলা পাখি আর নি আইবায় ফিরা, পাখি উইরা যাও রে দীঘল পন্থ বায়া, সাত রঙে রঙ্গিলা পাখি আর নি আইবায় ফিরা। ওরে পুবের দেশে জন্ময় আমার উত্তরেতে বাড়ি, দক্ষিণা বাতাসে ওরে
রাঙা বরণ শাড়ি তোমরা কেঠা যাও রে লাল বৈঠা বায়া নীল বৈঠা বায়া আমার ভাই জান রে কয়ো নায়র নিত আয়া আমার ভাই জান রে কয়ো নায়র নিত আয়া ওরে কোন বাদিকে যাইবায় তুমি কোথায় তোমার দেশ লিলুয়া বাতাসে ওরে আউলা মাথার কেশ ওরে কোন বাদিকে যাইবায় তুমি কোথায় তোমার দেশ লিলুয়া বাতাসে ওরে আউলা মাথার কেশ তোমরা কেঠা যাও রে লাল বৈঠা বায়া নীল বৈঠা বায়া আমার ভাই জান রে কয়ো নায়র নিত আয়া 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 কারুকলাটি শিক্ষকদের কারণে আমার দুজন প্রিয় শিক্ষকের কারণেই বলা যেতে পারে শিশির ভট্টাচার্য এবং নিসার হোসেন তাদের কারণে নিসার হোসেন ছিলেন হচ্ছে বৃক্ষপ্রেমিক ভীষণ বৃক্ষ ভালোবাসেন তিনি আর শিশির স্যার হচ্ছে যে কোনো কিছুকে হচ্ছে খুব ডিটেল দেখা সেই দেখার জায়গা থেকেই আমি আমার স্কেচবুকে সেই প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের কথা আমি কাকের ড্রয়িং করেছিলাম তো উনি আমাকে ড্রয়িং দেখে আমার খাতা দেখলেন দেখে রেখে বললেন এগুলো কি কাক নাকি মুরগি আমি বললাম স্যার কাক কাক এরকম হয় জীবনে দেখেছ এরকম কাক যাও ভালো করে কাক দেখে কাকের আঙুলগুলো ভালো করে ওকে ডিটেলস করে দেখে তারপর তুমি আঁকো যাও ওই দিনের পর থেকে আমি বুঝলাম না কাক আবার দেখার কী আছে কালো কাউয়া কা কা করে এই তো দেখার আবার কী আছে কিন্তু তারপর থেকেই আমি আসলে ওই কাক দেখা থেকেই আমার শুরু সেইখান থেকে আমার বিভিন্ন পাখি দেখা আমি আরও সারের মতো করে হয়তো ডিটেলস করে বলতে পারছি না কারণ অনেক সময় লাগবে আমার পাখির প্রতি একটা ভালোবাসা তৈরি হয় পাখি দেখার প্রতি একটা নজর তৈরি হয় কোনো কোনো মানুষের স্বভাবকে আমি এই পাখির সাথে মেলাই তো কারোটাকে ওই পাখির সাথে মেলাই খুব বেশি কষ্ট হয় না আপনাকে এই মুহূর্তে আমি টিয়া পাখির সাথে মিলাচ্ছি সবুজ এবং লালের কারণে সারা ভাবতেছে আমি কি পাখি হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম হুম না হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম স্বার্থপর এমন যদি হতো আমি পাখির মতো
পুরে পুরে বেড়ায় সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো পুরে পুরে বেড়ায় সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম না হুম hum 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 na hum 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 na hum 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 na hum na hum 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 na hum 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 hotat phire dekhi nijer mukhmukhi shunno bhishon shunno mone hoy hotat phire dekhi নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়। এমন যদি হতো আমি পাখির মতো পুরে পুরে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো পুরে পুরে বেড়াই সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 না হুম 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 না হুম hum hum na hum na hum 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 na hum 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 hotam jodi rongin prajapati phule phule mata mati hotam jodi rongin prajapati phule phule mata mati দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম অসার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম। জলের গানের পক্ষ থেকে এই একটু আগে বললাম পাগল আমি, আমার পক্ষ থেকে আমার ভালোবাসাটুকু পৌঁছে দিবেন। যদি আমাদের গান আমার গান আমার কাজগুলো ভালো লাগে বাহকের এই কাজটুকু বিনামূল্যে করে দিবেন আপনি। আপনার সন্তানের প্রতি ভালোবাসা আমি বিশ্বাস করি আগামী প্রজন্ম যদি সুন্দর হয় আমরা একটা সুন্দর সময় দিয়ে যেতে পারবো, আমরা একটা সুন্দর সময়ে থাকতে পারবো, একটা সুন্দর সময়ে আমাদের আগামীর সন্তানদেরকে দেখে যেতে পারবো। আমি এই গানটি গাইব, গাওয়ার পর কিছুক্ষণ এমনি এমনি বাঁশি বাজাবো, শেষ গান, তারপর কিছুক্ষণ এমনি এমনি বাঁশি বাজাবো, বাজিয়ে শেষ করব। বকুল ফুল শুনলে আপনাদের ভালো লাগবে নিশ্চয়ই, বকুল ফুল করি। ভালো থাকবেন সবাই, সবার প্রতি ভালোবাসা, সবাই যত্ন নেবেন নিজের। এই গানটা গাওয়ার আগে একটু কথা বলে নিই, আমাদের এই পূর্ব বাংলার, পূর্ব বাংলা মানে আমি বাংলাদেশের পূর্ব যে অঞ্চলটা পূর্বাঞ্চল, হাওড় বাওড় যে বিশাল অঞ্চল হাওড়কে কেন্দ্র করে, সেই অঞ্চলের কিছু কিছু রীতি পার্বণ এখনও আছে। এর মধ্যে একটা পার্বণ আছে, ছেলেতে ছেলেতে হয় হচ্ছে দোস্তালি, এই গ্রামের এই ছেলে, এই গ্রামের রাজু ওই গ্রামের সাজুর দোস্তালি, ওই গ্রামের দিলীপ ওই গ্রামের শফিকের দোস্তালি। এবং এই দোস্তালির অনুষ্ঠানগুলো হয় রীতিমতো মানে জাঁকজমকপূর্ণভাবে, এবং সেগুলো সবসময়ই হয় শ্রাবণ ভাদ্র মাস, যে সময়টায় অনেক পানি জলা
এবং কাজকর্ম তেমন একটা নেই, খুব কম। তখন অলস সময়টাতে এই দোস্তালি, এবং দোস্তালির সম্পর্কগুলো কোনোভাবেই বৈবাহিক সম্পর্কের চেয়ে কম হয় না। অন্য অর্থে বলছি না, আমি বলছি যে পারিবারিক বন্ধনের দিক থেকে, এই পরিবার ওই পরিবারে নাইর যায়, ওই পরিবারের খাবার এই পরিবারে আসে, এটা হচ্ছে ছেলেতে ছেলেতে দোস্তালি, আর মেয়েতে মেয়েতে হয়ে হচ্ছে সইয়ালা। এবং সইয়ালা পাতানোর যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে মেয়েলি কিছু গীত থাকে, হ্যাঁ, এবং মেয়েরা একজন মেয়েই আরেকজন মেয়েকে তার সইকে বকুল ফুলের মালা, বকুল ফুলের বালা, বকুল ফুলের কানের দুল, টিকলি, এইটা উপহার দেয়। এবং যখন তাদের মধ্যে সইয়ালাটা হয়ে যায়, তারপর থেকে একজন আরেকজনকে আর নাম ধরে ডাকে না, যতদিন তারা বেঁচে থাকবে। আমার মাকেও দেখেছি তার সইকে সবসময় সই বলে সম্বোধন করতে, হয় সই না হয় বকুল, এই দুটোর একটা নামে সম্বোধন করতে দেখেছি আমি। তো এখনও এই রীতি কিছু কিছু জায়গায় আছে, আপনারা যদি ভাটি বাংলার কোথাও যান এখনও পাবেন সেটা। রাইতে শালুক ফোটেল, রাইতে শালুক ফোটে, আরে যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেল, রাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেল, রাইতে শালুক ফোটে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি। আমার জামাই ধান বাই হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে, আমার জামাই ধান বাই হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে, সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেল। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আটকানো বান্ধাইলি। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো,
জামাই করব আদর, ওর ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি। পাতার ছবি আঁকি পাতাটা গাছ হয়ে যায়, মাথা ভরা সবুজ কচি পাতায় গাছটাকে ছাতা মনে হয়, আমি একটা পাতার ছবি আঁকি পাতাটা গাছ হয়ে যায়, মাথা ভরা সবুজ কচি পাতায় গাছটাকে ছাতা মনে হয়, আরি রে আরি রং সুরি রে আরি সুরি বং হে, আরি রে আরি রং সুরি রে আরি সুরি বং হে, আরি ছবি আঁকি ভ্রমর উড়ে আসে তাই ফুলে বসে ভ্রমর
আমি একটা ফুলের ছবি আঁকি, ভ্রমর উড়ে আসে তাই ফুলে বসে ভ্রমর, ফুলের মধু চুষে খায় আরি রে আরি রং সুরি রে আরি সুরি বং, আরি রে আরি রং সুরি রে আরি সুরি বং। আমি ঝড় আঁকতে পারি না তবু ঝড় বয়ে যায়, আমি ঝড় আঁকতে পারি না তবু ঝড় বয়ে যায়, আমি ঝড় আঁকতে চাই না তবু ঝড় বয়ে যায়, আমি ঝড় আঁকতে পারি না তবু ঝড় বয়ে যায়, আমি ঝড় আঁকতে পারি না তবু ঝড় বয়ে যায়। আমার পৃথিবীর মানচিত্রে রাষ্ট্রে রাষ্ট্রে অকারণ যুদ্ধে রক্তের বন্যায় ঝড় বয়ে যায়। আমার আশেপাশে আমার সংসারে চার দেয়ালের ঘরে ঘরে অকারণেই ঝড় বয়ে যায়। আমার রাষ্ট্রের রাজপথে স্লোগানে স্লোগানে মুখর নূর হোসেন ঝড় বয়ে যায়। আমার পাঁজরের পাখিটা অকারণ ভয়ে ডানা ঝাপটায় ঝড় বয়ে যায়। আমার মস্তিষ্কের মণিকোঠায় ঝড় বয়ে যায়। আমি ঝড় আঁকতে চাই না তবু ঝড় বয়ে যায়, আমার উঠানে আমার আঙিনায় কত ভম্ব আর্টিস্ট ম্যান কিছুই জানে না, হতভম্ব আর্টিস্ট ম্যান কিছু বোঝে না, হতভম্ব আর্টিস্ট ম্যান আঁকতে পারে না। এ আরি রে আরি রং সুরি রে আরি সুরি বং, এ ও Thank you.
বেসেছি প্রথম আলো জালো জালো আরো আলো তুমি জালো প্রথম আলো টুকটুকে লাল সূর্যটা বুকে অক্ষরগুলো তোমার যদিও কালো প্রথম আলো বাসো ভালো প্রথম আলো আমি এসেছি ভালোবেসেছি প্রাণ খুলে গেয়েছি গান মনে রেখো আমারও একটা দল আছে নাম তার জলের গান।